নমস্কার, শুভ সকাল সকলকে। আমি রূপম চক্রবর্তী চলে এসেছি সকাল সকাল আমার বাগানে। এখানে এসেছি আজকে শনিবার, বাড়িতে বেগুন পোড়া, বেগুন ভাজা প্রভৃতি হবে। তো বাগানে কয়েকটা বেগুন হয়েছে, সেইগুলোই আজকে তুলতে এসেছি। ছোট ছোট বেশ অনেকগুলো বেগুন আছে, আর এই হচ্ছে একটা বড় বেগুন, তাই কয়েকটা বেগুন এখান থেকে তুলে নিয়ে যাব। আপনারা কারা কারা বেগুন ভাজা, বেগুন পোড়া প্রভৃতি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না।